প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তানজিনাস লাইফলাইন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আন করা যুক্তি নিয়ে করো উক্তি, বাস্তবে অসম্বডিম্ব। পরিবেশ গেল হয়, কেউ ফিরে না তাকায়, সমাজের এই প্রতিবিম্ব। করা হয় চুক্তি, নেই তাতে মুক্তি, শ্বাসনালী হয়ে যায় বন্ধ। সবুজের এই দেশে কৌশলে নীলমেশে এত নেই কারো কোনো সন্দেহ। এই যে বিলুপ্তি একদিন সত্যি দেখা যাবে তোর হরিকম্প। গাছ নেই, পাখি নেই, মাটিও মানুষকেই নিয়ে গেছে কোনো ভূমিকম্প। ভূমিকম্প।